হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি ম্যাকবেরি লিভো সিরাপের বাংলা রিভিউ করব। ম্যাকবেরি লিভো সিরাপটি হচ্ছে একটি বঙ্কোডাইলেটর মিউকোলাইটিক সিরাপ বা কফ রিলিফার, অর্থাৎ যাদের হচ্ছে বুকেতে সর্দি জমেছে, ফুসফুসের ওখানে সর্দি জমেছে এবং গলা খুসখুস করছে এবং ভিতরে কাশি হচ্ছে, সর্দিটা আসছে না বা সর্দিটা বা গিলা সর্দি যেটা তোলার জন্য এই সিরাপটা ব্যবহার করে ডাক্তারবাবুরা। এটা হচ্ছে একটা সুগার ফ্রি সিরাপ, নাম হচ্ছে ম্যাকবেরি লিভো। এই সিরাপটির মধ্যে কম্পোজিশন আছে বা উপাদান আছে প্রতি 5 ml এর মধ্যে লিভোসালবিউটামল সালফেট আইপি, অর্থাৎ ইন্ডিয়ান ফার্মাকোপিয়া ইকুইভ্যালেন্ট টু লিভোসালবিউটামল হচ্ছে 1 মিলিগ্রাম, অ্যাম্ব্রাক্সল হাইড্রোক্লোরাইড আইপি ইন্ডিয়ান ফার্মাকোপিয়া আছে 30 মিলিগ্রাম, অ্যান্ড গুয়েফেন্সিন আইপি আছে 50 মিলিগ্রাম, অ্যান্ড মেন্থল ফ্লেভার বেস সিরাপ আছে কিউএস, অর্থাৎ কোয়ান্টিটি সাফিসিয়েন্ট, কালার আছে 4R। ডোজেজ হচ্ছে 2 বছর থেকে 5 বছরের বয়স হলে 2.5 ml করে 2 বার বা 3 বার খাওয়ার পরে, 6 বছর থেকে 11 বছর বয়স হলে 5 ml করে 2 বার বা 3 বার খাওয়ার পরে, 12 বছর বা তার উপরে হলে 5 ml থেকে 10 ml দিনে 2 বার বা 3 বার করে খাওয়ার পরামর্শ দেন ডাক্তারবাবুরা। এই সিরাপটা ব্যবহার করার আগে একবার ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন এবং এটি ঠান্ডা জায়গার মধ্যে রাখবেন এবং লাইট বা যেখানে তাপ না থাকে, এবং এটা ব্যবহার করে একবার ছাঁকিয়ে নেবেন। এই প্রেসক্রিপশানটা হচ্ছে শিডিউল এইচ প্রেসক্রিপশান ড্রাগ, অর্থাৎ এটা হচ্ছে ওষুধ দোকান থেকে ডাক্তারের পরামর্শ বা প্রেসক্রিপশান ছাড়া এই ওষুধ বিক্রি করা বা সোল্ড করা যাবে না। এবং এই সিরাপটা একটা সুবিধা হচ্ছে যারা সুগার পেশেন্ট তাদেরও খাওয়া যাবে। এটা দাম আছে বর্তমান ভারতীয় মুদ্রায় 99 টাকা 75 পয়সা, এবং এটা ম্যানুফ্যাকচারিং বা বানিয়ে ওষুধটা তৈরি করেছে বা বানিয়েছে ম্যাগলিওডস ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটা যাদের এই ধরনের সর্দি কাশি, গলা ধরে রয়েছে বা গলায় কফ জমে আছে, কফ উঠছে না, কফটা তোলার জন্য এই সিরাপটা খুবই উপকারী সিরাপ। এটা আমরা ব্যবহার করে দেখেছি, খুব সুন্দর এটা রেজাল্ট। এবং খুব মেডিসিন ডাক্তারবাবুরা এটা প্রচুর পরিমাণে পেশেন্টদেরকে ব্যবহার করে থাকেন বা দিয়ে থাকেন। এটা আপনারা ব্যবহার করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।